এই যে আপনারা দেখতেছেন ইন্ডাস্ট্রিয়াল চিলার, ঠিক আছে। যে এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল চেয়ার। তার মধ্যে আমরা একটা কাজ করতেছি, যে কাজটা হচ্ছে যে একটা আগে পুরাতন কম্প্রেসার ছিল, সেটাকে নতুন কম্প্রেসার ব্যবহার করতেছি, কারণ পুরাতন কম্প্রেসারটা নষ্ট ছিল। আপনারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের পুরাতন কম্প্রেসার, আর এটা আমাদের নতুন কম্প্রেসার। এখন নতুন কম্প্রেসার লাগানোর আগে আমরা দেখতেছি যে আমাদের কন্ডেন্সারে ভালো ময়লা গেছে কিনা, তার জন্য আমরা কন্ডেন্সার ওয়াশ করতেছি। আগে গ্যাস দিয়ে ওয়াশ করলাম, তারপরে আবার নাইট্রোজেন দিয়েছি। এই যে নাইট্রোজেন ব্যবহার করতেছি, দেখেন এই যে নাইট্রোজেনের প্রেশার দিচ্ছি, এই যে এদিক দিয়ে চলে যাচ্ছে। যাওয়ার পর আমরা এখন দেখতেছি যে কন্ডেন্সারের প্রথম মাথায় এই যে নন রিটার্ন বাল্ব লাগাইছি। নন রিটার্ন বাল্ব লাগানোর পর এদিক দিয়ে আপনার কন্ডেন্সারের প্রথম থেকে শেষ মাথায় আসছে। দেখেন আপনাদের কন্ডেন্সার শেষ মাথায় দেখেন একটু ওয়েল করতেছে, দেখেন আপনারা সবাই দেখেন, খেয়াল করেন। তারপরে আমরা এইভাবে ধরে দেখেন যে ফ্লাশ মারতেছি, ফ্লাশ দেখেন ওয়েল আসতেছে। আপনারা আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।